হচ্ছে রাত 12টা বাজে আর আমরা সবাই গিয়ারড আপ। দ্যাট মিনস অ্যানাদার ব্লগ। হ্যালো জনগণ, তো আমরা রাইডার্স আজকে যাইতেছি সাজেক ভ্যালি। এই ফার্স্টবার সাব্বির ভাই আমাদের সাথে যাইতেছে, ডাকু সাব্বির ভাই। ইনশাল্লাহ আর টুরটা মজাই হবে, আর আশা করি সেফলি ভালো মতো আমরা টুরটা দিয়ে আসতে পারবো। আমরা এখন আছি ইউনাইটেড পাম্পে, এটা যাত্রাবাড়িতে। আমাদের সবার বাইকের রিফিউলিং হচ্ছে, আমরা যাচ্ছি সাজেক। তো দেখা যাক কার বাইকে কতটুকু তেল ঢুকে। অন অ্যাভারেজ সবার বাইকে 1000 টাকা করে তেল নেওয়া হয়েছে। 330 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে আমাদের। তো দেখা যাক সামনের রাস্তায় কি হয়। মজার বিষয় হচ্ছে গিয়ে আমাদের সাব্বির ভাইয়ের ভাইস্তা হইছে, ভাস্তি হইছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। সেই জন্য আমাদের কুমিল্লা থেকে মিষ্টি কিনা খাওয়াচ্ছে, মিষ্টি খাচ্ছে। ফেস দেখে, তোমার ফেস ভ্যালু অনেক আছে, তোমার ফেস দেখে লাভ নাই। এই যে মিষ্টি। আচ্ছা যাই হোক, আমরা এখন আছি হাইওয়ে ইনে। টাইম হচ্ছে 2টা 53। হ্যাঁ, উল্টা হয়ে যায়। আর আমাদের সাথে আছে, দেখাও এই যে এগুলা, হ্যাঁ এগুলা কিন্তু খুব কম দামি হেলমেট, এগুলো সব স্পন্সরড। আমরা সব ফ্রির জন্য দাঁড়াইছি, এটা বলো। আমরা এখানে এসেছি ছোট্ট একটা টি ব্রেকের জন্য। হ্যাঁ, আমরা ছোট্ট টি ব্রেক কিনবো। আমরা অলমোস্ট 100 কিলো চালাইছি। একটু আগে আমরা চা খাই নাই না, 100 কিলো আর হচ্ছে কি আমরা হচ্ছে ওইখানে চা খাই নাই, এখানে চা খাবো। ওইখানে বৃষ্টি গেছিলাম, পরোটাতে চা খাওয়াবে সাব্বির ভাই, কারণ তার ভাইস্তা হইছে। মুরগি বানানোর জন্য আমার ঠিক আছে, আজকে পাইছে তো গলা কাটবে। এই যে সবাই হাইওয়ে ইনের চা খাচ্ছে। এই তুমি কি করো? চাটা খুবই সস্তা, অনলি 25 টাকা। আঞ্জুমরে দেখেন, আঞ্জুম খাচ্ছে। আঞ্জুম, তোমার পেট সম্পর্কে একটু আগে জামিল কি বলেছে? বলেছে যে আমার পেটটা একটা টুট, আর আমার টুট প্রত্যেকদিন টুটে উঠে। I am the one, the way your son don't need a gun to get respect.
সবাই দেখুন RRz এর পোলাপানগুলো সবার মুতার জন্য একটু বিরতি নিচ্ছে। ও জানি হ্যাঁ কি মুতার বিরতি। তো তোমার কেমন ফিল লাগছে এখন? গরম লাগছে। এই কক্সবাজারের মতো হবে নাকি? স্যার কক্সবাজার না, কই এর নেই শ্রীমঙ্গলের মতো হবে নাকি? কি ভাই কাজ শেষ? টাঙ্কি খালি আছে? রাস্তাগুলো আসলে জোস, কিন্তু পাশার অবস্থা শেষ। এই শান কি করছো? বুঝতে পারি নাই কেন? মুতো নাই, শুকিয়ে গেছে না? তো আমরা এখানে খাবো। আমরা এখানে বর্তমান এখন বাজে 7টা। আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে 10টার স্কোয়াডে সাজেক উঠবো। রাইডার্সের মেম্বার একজনের অবস্থা খুব খারাপ। এই যে বড়দের সাথে বেয়াদবি করলে এমন হয়, ঠিক আছে? বেয়াদবি করলে এমনই হয়। কেমন বোধ করতেছো? ব্যথা হয়ে গেছে সব। এখন আছি বাগাইহাট বাজারে। এখানে আর কি আর্মিদের একটা ক্যাম্প আছে, যেখানে আর কি আমাদের নেম ইনফরমেশন এন্ট্রি করতে হয়। আমরা আমাদের নেম ইনফরমেশন এন্ট্রি করে এখন এই বাগাইহাট বাজারে রেস্ট নিচ্ছি। এখানে আর্মিদের 2টা টিম আসবে, যারা আমাদের সাজেক পর্যন্ত নিয়ে যাবে। শুধু আমাদেরকে না, এই যে এখানে যতগুলো গাড়ি দেখছেন সবগুলোকে। তো রুদ্র কিছু বলবে, রুদ্র জার্নির ব্যাপারে। রুদ্র কিছু বলো। I'm sexy and I know it. I'm sexy and I know it. এত কষ্টের পর আমরা ফাইনালি সাজেক চলে এসেছি। তো সাজেকে এসে আমরা মর্নিং স্টার কটেজে উঠেছি, এটি সুকেল মামার। তো আপনারা যারা যারা সাজেক আসতে চান তারা অবশ্যই ভিজিট করবেন। আমরা এখন আসছি সাজেকে, আর এখন লাঞ্চ টাইম। তো আমরা লাঞ্চ করতে আসছি আমাদের কটেজটা, আর আমরা লাঞ্চ করছি হোটেল প্যাদা টিংটিংয়ে। আই নো ইট সাউন্ডস ওয়ার্ড, বাট ব্যাপারটা হচ্ছে কি, এই কথার একটা অর্থ আছে। এই কথার অর্থ হচ্ছে কি, এসব পেট ভরে খেয়ে যাও। সো কথাটার সাথে
অর্থটারও একটা সামঞ্জস্যতা আছে। আর হচ্ছে গিয়ে এই হোটেলের নামকরণের সাথে এই হোটেলের খাবারের স্বাদ খুবই সামঞ্জস্যপূর্ণ। এই হোটেলের খাবারগুলো খুব মজা। আপনি এই হোটেলে আসলে 150 টাকা একটা প্যাকেজ পাবেন, যেখানে আপনাকে সবজি দেওয়া হবে, ডাল দেওয়া হবে, আলু ভর্তা দেওয়া হবে, ভাত দেওয়া হবে, প্লাস মুরগি থাকবে। সেটা হতে পারে দেশি মুরগি, হতে পারে ফার্মের মুরগি। আর খাবারগুলো খুবই টেস্টি ছিল, আমরা খায় খুব মজা পাইছি। সো এই ছিল হোটেল প্যাদা টিংটিংয়ের ইউজার রিভিউ। হ্যালো ভাই লোক, আমরা একটু ছবি তুলতে আসলাম সাজেকে। আমি যেহেতু ফার্স্ট টাইম সাজেকে আসলাম, তো একটু তো ছবি তুলতে হবে, একটু ঘুরতে হবে না। তো সাজেকে আসার পরে আমাদের সাথে একজনের দেখা হয়ে গেল, আর সে হলো আমাদের অনেক। আমি এবার ফার্স্ট আসলাম সাজেক, সাব্বির ভাইয়ের আমি সেম এক লগে দেখা গেল, দুই ভাই মিলে অনেক মাস্তি করব। কিন্তু ডিফারেন্স হলো আমি বাইকে আসছি আর ওই ইনশাল্লাহ আজকে আমরা খুব মজা করবো, যেহেতু অনেককে পেয়ে গেছি। আর আমরা রোডেসে কয়েকজন আছি, আর রুদ্র আর আঞ্জুম নাক ডেকে ঘুমাইতেছে। আঞ্জুম ভাই অনেক মিস করলাম। আঞ্জুম ভাই আপনারা সকালবেলা যায় খুঁজে দেখা করে এলাম, খুঁজে পাইনি। সকালবেলা ঘুমাই আসছিল, সারাদিনই ঘুমাই, এর লেগে এখন মোটা হয়ে গেছে। নাক ডেকে ঘুমাইতেছে, নাক ডেকে ঘুমাইছে, এর লেগে আঞ্জুম ভাই স্বাস্থ্য এত ভালো। সাব্বির ভাই কমে গেছে, না ঘুমায় না মজা করতেছে, আমি বাইরে গেছি। সাজেকে আসেন, অ্যাকচুয়ালি সাজেকের মূল মজাটা হচ্ছে গিয়ে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে, কারণ সকালবেলা রোদ থাকে, রোদের মধ্যে হাঁটলে ঘামতে হয়। ব্যাপারটা কি হচ্ছে, সন্ধ্যার সময় এটা পুরো একটা উৎসব মুখর একটা পরিবেশ হয়ে যায়। লাইক এখানে হচ্ছে গিয়ে বারবিকিউ হচ্ছে, ব্যাম্বো চিকেন হচ্ছে, তো এখানে ট্রেডিশনাল ফুড এগুলা। সাজেক যারা আসবেন তাদের এইসব ডিশেস ট্রাই করা ম্যান্ডেটরি। আর এক্ষেত্রে যারা এখানে আসে তারা সবাই আড্ডা দেয়। সো আমাদের ভাই ব্রাদাররা কি করছে, চলো দেখে আসি। হ্যালো গাইস, বাইক চালায় আমাদের রুদ্রদার ঘাড় ঘুর সব ব্যথা হয়ে গেছে। তো আমি এখন তারে বানাবো, হ্যাঁ বানাবো। রুদ্রদা, will you pay for this? রাত্রি আমার তো ঠিক নাই। হ্যাঁ না আমি কথা কইতাছি, বন্ধু তুমি একা হলে হ্যাঁ আস্তে আস্তে জামিল আস্তে আস্তে এটা ওই জায়গাতে এই জায়গায় ডায়লগটা দিবা, ঠিক আছে? হ্যাঁ রেডি, আসো 1 2 3 4। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, তোমার সাথে বলবো কথা আমি সারা রাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হইছে এতটুকু কাট দে। আপনারা বুঝতেই পারছেন আমরা কোথায় আছি। আমরা চলে এসেছি ডিনার করতে ক্যাফে মন্টানাতে। বুঝতেই পারছেন কেন এসেছি, ডিনারের জন্য। তো আমরা কি করতেছি ডিনারে, চলুন একটু দেখে আসি। তো দেখতেই পাচ্ছেন এখানে চিকেন বারবিকিউ হচ্ছে। এখানে খুব সুন্দর একটা প্যাকেজ রয়েছে 230 টাকায়, যেটা আপনি পাচ্ছেন পরোটা দিচ্ছে 3টা, সাথে চিকেন বারবিকিউ দিচ্ছে অ্যান্ড সাইডস থাকছে কিছু। সো ডিনারের সময় দেখা হচ্ছে আবার।
সাব্বির ভাই এখানে বিশাল বড় একটা বাঁশ নিয়ে আসছে, এই বাঁশ ভরা নাকি বাস চিকেন। খাওয়াবো বাঁশ খাওয়াবে, এই বাঁশ ভরা নাকি চিকেন। সবাইকে বাস খাওয়াবো মোটা হয়। আচ্ছা, তো এটা হচ্ছে কি আমরা ডিনার আসছি, এটা হচ্ছে কি ব্যাম্বো চিকেন। হ্যাঁ, তো এখানে আসছি যেহেতু ব্যাম্বো চিকেন ট্রাই করতে হবে। আর আমরা সবাই হচ্ছে বারবিকিউ খাচ্ছি, বারবিকিউর সাথে এটা এক্সট্রা বোনাস। তো দেখি বারবিকিউটা কেমন। আর বারবিকিউটা হচ্ছে এটার ক্যাফে মন্টানা, ক্যাফে মন্টানার। তো দেখি খাবারটা কেমন হয়। রুদ্রদা অলরেডি খাওয়া শুরু করছে। খাবেন আপনারা? খাবেন আপনারা? সবাই খেতেছে। চলে আসেন সাজেক, খুবই মজা, খুব অসাধারণ একটা খাবার। উই গট কোকস, সরি পেপসি, কোক বলা যাবে না এটারে। পেপসিকো মিয়া, পেপসিকো টাকা খাইছি কয়েকদিন আগে। এটা কিন্তু পেপসিকো টাকা দিয়ে। গুড মর্নিং এভরিওয়ান। সো আজকে হচ্ছে সেকেন্ড ডে মর্নিং। আমরা মাত্র উঠলাম ঘুম থেকে, অলরেডি 9 AM। তো আমাদের রুমের অবস্থা এইটা, সবাই রেডি হচ্ছে। একজনের অবস্থা খুব খারাপ, একজন প্যান্ট নিতেছে, চুল ঠিক করতেছে, মাথা ঠিক করতেছে, মুখ মুছতেছে। সবাইকে হাগু করছো? না, হালকা মতে আসছি। হালকা মতে ব্লগে দিতে হবে। তো এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের পর এখান থেকে স্কোয়াড ছাড়বে 10:30টায়। 10:30টার সময় আমরা এখান থেকে বেরোবো। আর ব্যাপার হচ্ছে কি, এখানে খাবারের জন্য সবসময় আপনি যদি একটা ভালো গ্রুপ নিয়ে আসেন, আর কি একটু বড় গ্রুপ নিয়ে আসেন, 5-6 জনের অথবা বেশি গ্রুপ নিয়ে আসেন, তাহলে অবশ্যই আপনাকে খাবারের জন্য আগে অর্ডার দিতে হবে, নাহলে পরে খাবার পাবেন না। তো আমরা কালকে রাতে অর্ডার দিয়েছিলাম খিচুড়ির জন্য, খিচুড়ির জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো আমরা একটু পরে গিয়ে সেই খিচুড়ি খাবো, ডিম খিচুড়ি, ম্যান্ডেটরি ব্রেকফাস্ট। আমাদের রিসোর্টের সামনে ছিল এইভাবে, তারপর এখানে রাখছি সবগুলো বাইক। এখানে সবাই রেডি হচ্ছে স্কোয়াডের জন্য, সবগুলো গাড়ি এখানে ল্যান্ড করে রাখা। আমরা সবাই এখন আছি কিলেগোটা রেস্টুরেন্টে, সবাই ব্রেকফাস্ট করছি। তো 10:30 কিংবা 11টার দিকে আমরা এখান থেকে ঢাকা উদ্দেশ্যে রওনা দেব। তো সবাই খিচুড়ি খাচ্ছি আজকে নাস্তায়। আপনারা, আমি হাসান সেতু আছি রোড রাইডার্স RRz পোলাবানের সাথে। না আসলে আমি হতে একটা ভাবনি চাইছি ব্যাপারটা পুরো ব্লগে, আমি কোথাও ছিলাম না, আমি সাথে ঘুরতে যাইনি।
ছোটবেলা সব ঘুরতে গেছে, আমি অনেক টায়ার্ড, অনেক কালো দেখা যাচ্ছে, হোয়াটএভার যাই হোক না কেন, ওরা ঘুরে আসছে। আমি জানি না ব্লগের ক্লিপ কেমন হয়েছে, মেইন ব্যাপারটা হচ্ছে ব্লগটা পরবর্তীতে আমি এডিট করবো, অনেক ফালতু এডিট করবো, খুব তাড়াতাড়ি এডিট করবো, খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো। তো খুব তাড়াতাড়ি আসতেছে আমাদের সাজেকের ব্লগ, সরি পুরো ব্লগ শেষের পরে আমি কথা বলতেছি, তার মানে আপনার ব্লগটা দেখে ফেলছেন। এই কথাটা বলাটাই পুরোটাই অপ্রয়োজনীয়। মেইন ব্যাপারটা হচ্ছে আমাদের ট্যুরের ব্লগের ভিডিও এখানে আপনারা দেখছেন, শুধুমাত্র সাজেক না, বাংলাদেশের সব এক্সট্রিম সুন্দর সুন্দর জায়গাগুলো আমাদের ছেলেপেলেরা ট্যুর দিবে, রোড রাইডার্সের ফ্যালকন টিম ট্যুর দিবে। তো এই ট্যুরের ভিডিওগুলো আসবে, তো সাবস্ক্রাইব করুন এবং কি কি জানতে চান, কোথায় কোথায় কোন কোন জায়গাগুলো দেখতে চান, অবশ্যই আমাদের কমেন্টে লিখে ফেলুন। কি খারাপ লাগছে, কি ভালো লাগছে, অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। সাথে থাকুন, রোড রাইডার্স সেফ রাইড, লং লাইফ। তারা দিন।